नमस्कार बंधुरा BMTX यूट्यूब चैनले आपनादेर सकलके स्वागत जानाई। बंधुरा विभिन्न धरनेर सोशल मीडिया प्लैटफर्म रयेछे जेमन यूट्यूब फेसबुक इन्स्टाग्राम ठीक तेमनी टुईटारो किन्तु एकटा सोशल मीडिया प्लैटफर्म। किन्तु बंधुरा टुईटारे आपनारा कोनो अकाउंट नेई, तो किभाबे अकाउंट खुलबेन टुईटारे मोबाइल दिये बाड़िते बसे सेटा आजके एई भिडियोर माध्यमे आपनादेरके बोलते चलेछि। ताई बंधुरा आपनादेरके रिक्वेस्ट करबो एई भिडियोटा शुरू थेके शेष पर्यन्त मनोयोग सहकारे देखबेन, जाते करे आपनारा खूब सहजे जानते पेरे जान जे किभाबे टुईटार अकाउंट मोबाइल दिये खुलते हय। तो बंधुरा भिडियोटा भालो लागले अवश्यई एकटा लाइक करे दिबेन, कमेंट बक्स कमेंट कर जानवें भिडियो कम हो चैने नतून हो देखने हेल्पफुल भिडियो आपडेट पर अवश्य चैनल के सबसक्राइब कर रखते भूलें ना। तो चलू बंधुरा बेसि कथा ना बोले भिडियो शुरू करा जा। बंधुरा चले आमार मोबाइल स्क्रिने, तो सर्वप्रथम आपनारा जेटा करबेन आपनार मोबाइले जे क्रोम ब्राउजार रयेछे ओई क्रोम ब्राउजारटा ओपेन करबेन एबं गुगलेर एकटा सार्च बार पाबेन। ओई सार्च बारे जास्ट टाइप करबेन टुईटार TWIEE या टुईटार, एटा लिखे सार्च करबेन। देखबेन टुईटारेर एकटा अफिसियल वेबसाइट सर्वप्रथम चले आसबे, तो ओखाने आपनारा क्लिक करबेन। देखते पाच्छेन सर्वप्रथम एकटा लिंक रयेछे, तो क्लिक करार परे बंधुरा देखुन एखाने साइन आप एबं लगइन देखाच्छे। आपनार जदि अकाउंट खोला थाके ताहले लगइन करबेन एबं नतून अकाउंट तैरि करार जन्य साइन आप बाटन रयेछे ओखाने क्लिक करबेन। तो क्लिक करार बंधुरा देखुन एखाने आपनार नाम फोन नम्बर और डेट अफ बार्थ देवार कथा बोलछे, तो आपनि जे नामटा दिते चाइछेन आपनार टुईटार अकाउंटेर सेटा नेम घरे दिबेन एबं फोन नम्बरटा आपनि दिये दिबेन, जाते करे आपनार मोबाइले एकटा भेरिफाई मेसेज आसे। एबं देखुन एखाने डेट अफ बार्थ नीचे रयेछे, तो डेट अफ बार्थटा आपनि दिये दिबेन एबं नीचे थाका नेक्स्ट बाटने क्लिक कर दिवन। तो एखाने आमि आमार सबकिछु फिल आप कर दिच्छि एबं नीचे थाका नेक्स्ट बाटने फिल आप कर परवर्ती स्टेपे जाच्छि। तो देखुन बंधुरा एखाने परवर्ती स्टेपे आसार पर आबार एकटा किछु एग्रीमेंट चाइछे, तो एखाने टिक करे दिबेन दिए नीचे देखुन नेक्स्टे क्लिक करबेन। तो क्लिक करार पर देखुन एखाने आपनार जे आबार साइन आप करार कथा बोलछे आपनार अकाउंटटाके, तो एखाने साइन आपे क्लिक करब। तो एखाने देखुन बंधुरा एखाने भेरिफाई फोन नम्बर माने आपनि जेई नम्बरटा दिलेन ओई नम्बरे एकटा भेरिफिकेशन कोड आसबे। तो देखुन एखाने आमार मोबाइले किछुक्षण पर भेरिफिकेशन कोड आसबे एबं कोडटा आमि एखाने एंटार कर दिच्छि। देखुन भेरिफाई कोड चले एसेछे, तो एंटार कर दिच्छि एबं नीचे थाका जे नेक्स्ट बाटन देखते पाच्छेन एखाने आमि क्लिक करे परेर स्टेपे एगिये जाच्छि। तो देखुन बंधुरा एखाने किन्तु एखाने आपनाके आबार एकटा पासवर्ड देवार कथा बोलछे, तो आपनार टुईटार अकाउंटेर जे पासवर्ड सेटा आपनि एकटु टाप टाइपेर जेटा सिक्रेट काउके जानाबेन ना एखाने एकटु दिये दिबेन। तो आमि आमार पछन्देर मतन एकटा पासवर्ड एंटार करे दिच्छि एबं नीचे थाका नेक्स्ट बाटने क्लिक करे दिच्छि। तो आपनि चाइले एटाके सेभ करते पारेन, तो सेभ बाटने आमि क्लिक करे दिच्छि। एबार देखुन बंधुरा एखाने आपनार जे টুইটার অ্যাকাউন্টের যে প্রোফাইল পিকচার রয়েছে সেটা আপনাকে সিলেক্ট করার কথা বলছে। তো আমি এখানে ক্যামেরা আইকনটাতে ক্লিক করব এবং ক্যামেরা আইকনে ক্লিক করলে গ্যালারি থেকে আপনি আপনার পছন্দের ফটোটা বেছে নেবেন। তো দেখুন এখানে আমি BMTX ফটোটা বেছে নিচ্ছি এবং উপরে থাকা অ্যাপ্লাই বাটনটা রয়েছে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু প্রোফাইল পিকচারটাও সেট হয়ে গেল এবং নিচে থাকা নেক্সট বাটন যেটা এখানে কালো করে নিচে থাকা নেক্সট বাটন রয়েছে সেখানে আমি ক্লিক করে পরের স্টেপে এগিয়ে যাচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আপনাকে ডেসক্রাইব ইওর সেলফ করার কথা বলছে, মানে আপনার একটা বায়ো লিখতে বলছে, আপনার টুইটার অ্যাকাউন্টে আপনি আপনার নাম কী আপনি কী করেন সব কিছু ডিটেলস এখানে দিয়ে দেবেন। আপনার যদি কোনো চ্যানেলের লিঙ্ক থাকে কোনো ওয়েবসাইটের লিঙ্ক থাকে এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে আমার যে বায়োটা রয়েছে সেটা আমি এখানে বায়োটা লিখে পরবর্তী নিচে থাকা দেখুন নেক্সট বাটন রয়েছে নিচে একটা কালো করে, ওই নেক্সট বাটনে আমি ক্লিক করে পরবর্তী স্টেপে এগিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা এখানে কিন্তু আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার কথা বলছে, মানে আপনি কোন কোন ল্যাঙ্গুয়েজে টুইট করবেন। দেখুন এখানে আমি বাংলা ইংলিশ এবং হিন্দিটা সিলেক্ট করে নিচ্ছি, আপনার আপনার পছন্দের যেটা ল্যাঙ্গুয়েজ সেটা আপনি সিলেক্ট করে নেবেন এবং নিচে থাকা নেক্সট বাটনে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা এখানে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করার কথা বলছে, মানে আমি আপনি কোন টাইপের টুইট দেখতে চাইছেন কোন ক্যাটাগরির, টেকনোলজি বা এন্টারটেনমেন্ট বা মিউজিক, এখান থেকে আপনার পছন্দ যেটা সেটা এখানে বেছে নেবেন। তো আমিও এখান থেকে আমার কিছু ফেভারিটগুলো বেছে নিচ্ছি এবং বেছে নেওয়ার পর দেখুন বন্ধুরা নিচে আবার একটা নেক্সট বাটন চলে এসেছে, এই নেক্সট বাটনে আমি ক্লিক করে দেব। তো ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে আবার সাব ক্যাটাগরি সিলেক্ট করার কথা বলছে, তো আমি এখান থেকে আবার সাব ক্যাটাগরি বেছে নিচ্ছি, মানে টেকনোলজির মধ্যে আরও কী কোন কোন ক্যাটাগরি। তো সেখানে বেছে নেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করলাম এবং দেখুন বন্ধুরা এখানে কিন্তু আপনাকে কিছু সাজেস্টেড ফলোয়ার্স দিয়েছে, মানে যাতে করে আপনি যে ক্যাটাগরিগুলো সিলেক্ট করলেন ওই টাইপের ক্যাটাগরির আপনারা আপনার পছন্দের ফলোয়ার্সকে ফলো করতে পারবেন। তো দেখুন বন্ধুরা এখানে আবার একটা ইউজার নেম সিলেক্ট করার কথা বলছে নেক্সট স্টেপে আসার পরে, তো আপনি আপনার পছন্দের যে ইউজার নেম নিচে দেখুন কিছু সাজেশান দেখাচ্ছে, ওই সাজেশান থেকে আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমি নিচে একটা সাজেশান অনুযায়ী আমি একটা ইউজার নেম সিলেক্ট করলাম এবং নিচে থাকা নেক্সট বাটন যেটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে কিন্তু টুইটার অ্যাকাউন্টটা একদম কমপ্লিটভাবে রেডি হয়ে গেছে, মানে আমার টুইটার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলো এবং হোম পেজে চলে এসেছি। দেখুন আমি যাদের যাদের ফলো করেছি তাদের টুইট এখানে দেখাচ্ছে, এখানে আপনি লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন এবং আপনি চাইলে দেখুন এই যে এখানে দেখুন একটা
আলোকের মতন প্লাস আইকন রয়েছে গোল আইকনের মধ্যে, এখানে ক্লিক করে আপনি যখন খুশি আপনি টুইট করতে পারেন কিছু লিখে। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনি খুব সহজে মোবাইলের মাধ্যমে একটা টুইটার অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এই ধরনের আপডেট ফিউচারে আরও পাওয়ার জন্য।